আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোডে। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার এবং সহজে তৈরি করা যায় এমন একটা স্ন্যাক্সের রেসিপি। আজ বানাবো চিকেন ব্রেড বল। বাইরে পাউরুটির আবরণ এবং ভেতরে মজাদার মাংসের পুর। খেতে খুবই সুস্বাদু আর বানানো অনেক সহজ। আপনারা চাইলে এটা বাচ্চার টিফিন, মেহমানদারি অথবা বিকেলের নাস্তায়ও পরিবেশন করতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা ভেতরের পুরটা তৈরি করে নিব। এজন্য একটা হাঁড়িতে আমি 2 কাপের থেকে একটুখানি বেশি পানি নিয়ে নিচ্ছি। যতটুকু মাংস সেই হিসেবে পানিটা নিতে হবে। তারপরে আমি এর মধ্যে কিছু মশলা দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, এখানে প্রায় আধা চা চামচের মতো আছে। তারপরে দিয়ে দিচ্ছি আধা চা চামচ গোলমরিচের গুঁড়া এবং একই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা এবং আধা চা চামচ রসুন বাটা। সেই সঙ্গে দিয়ে দিব আধা চা চামচ সয়া সস। আমি এখানে লাইট সয়া সস ব্যবহার করেছি। এবারে এই সব কিছু পানির সঙ্গে একটু ভালো করে নেড়ে মিশিয়ে দিব। তারপরে এর মধ্যে আমি মাংস দিয়ে দিচ্ছি। আজকে আমি মুরগির মাংস দিয়ে করব আর আমি চিকেন ব্রেস্টটা ব্যবহার করছি। তবে আপনারা চিকেনের যে কোনো অংশই নিতে পারেন, চাইলে হাড্ডি সহও নিতে পারেন। পরে হাড্ডিটা ছড়িয়ে নিতে হবে যখন সেদ্ধ হয়ে যাবে। এখন এই পানির মধ্যে মিডিয়াম আঁচে ঢেকে অথবা ঢাকনা ছাড়া ভালো করে মাংসটাকে সিদ্ধ করে নিতে হবে এবং পানিটা পুরোপুরি শুকিয়ে ফেলতে হবে। আমার চিকেন ব্রেস্টটা সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি এটা তুলে নিচ্ছি এবং এইটাকে ছোট ছোট করে আপনি চাইলে টুকরো করে কেটে নিতে পারেন বা ব্লেন্ডারে দিয়ে একটুখানি গুঁড়ো করে নিতে পারেন, যেভাবে আপনার ইচ্ছা। আমি খুব সহজ পদ্ধতি দেখাচ্ছি। প্রথমে 3টা ভাগে ভাগ করে নিয়ে তারপরে 2টো কাঁটা চামচের সাহায্যে মাংসের যে থ্রেডগুলো সেগুলোকে আলাদা করে নিচ্ছি। এতে করে খাওয়ার সময় মাংসের অস্তিত্বটা বোঝা যাবে, খেতে বেশি টেস্টি হবে। তবে আপনি চাইলে কিন্তু ব্লেন্ডারে জাস্ট 1-2বার পালস করে নিলেও খুব সুন্দর আধা ভাঙা একটা মাংসের গুঁড়ার মতো হবে, সেটাও কিন্তু অনেক টেস্টি লাগে খেতে। অথবা চাইলে ছুরি দিয়ে ছোটো করে কেটে নিতে পারেন। এবারে আমরা পুরটা তৈরি করার জন্য একটা কড়াইয়ে 2 টেবিল চামচ নিয়ে নিচ্ছি বাটার। আপনি চাইলে তেল দিয়েও এটা করতে পারেন, তবে বাটার দিয়ে করলে অবশ্যই ফ্লেভারটা তো একটু বেশিই ভালো পাওয়া যাবে। বাটারটা প্রথমে আমি গলিয়ে নিচ্ছি আর এই পর্যায়ে চুলার আঁচটা আমি অল্প রেখেছি। তারপরে এর মধ্যে আমি 2টো কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আপনি চাইলে লাল মরিচের গুঁড়াও কিছুটা দিতে পারেন, তবে আমি ঝালটা মডারেট পর্যায়ে রাখছি। মরিচটা হালকা ভাজা হলে তারপরে এর মধ্যে আমি আধা চা চামচ করে আদা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি। এই দুটোকে এই বাটারের মধ্যে হালকা করে একটু ভেজে নিব আধা মিনিটের মতো। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি মাঝারি মোটা করে কেটেছি, অর্থাৎ খুব বেশি পাতলাও কাটিনি আবার অনেক বেশি মোটাও নয়। তারপরে এই পেঁয়াজটাকে বাটারের সঙ্গে মিনিট খানিক একটু নেড়ে নিব। যখন হালকা একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে লবণ, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া আর 1 টেবিল চামচ টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। তারপরে আলতো করে একটু মিশিয়ে নিয়ে সেই যে আমরা মুরগির মাংসটা ছড়িয়ে রেখেছিলাম সেটা পুরোটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের মাংসটা আগে থেকেই সেদ্ধ করা, তাই এই পর্যায়ে কিন্তু আমাদের খুব বেশি সময় লাগবে না। জাস্ট মাংস, মশলা, পেঁয়াজ সব কিছু একসঙ্গে খুব ভালো করে মাখামাখি হয়ে যাবে আর হালকা নরম হওয়া পর্যন্ত আমাদের একটু নাড়তে চাড়তে হবে। ম্যাক্সিমাম আপনার 3 থেকে 4 মিনিট সময় লাগতে পারে। দেখতে পাচ্ছেন পুরটা একদম পুরোপুরি মিশে গিয়েছে আর আপনি চাইলে এই পর্যায়ে এটাকে নামিয়ে ফেলতে পারেন। তবে আমি এটাকে আরেকটু আঠালো করার জন্য এর মধ্যে আধা কাপের মতো দিয়ে দিচ্ছি আলু সেদ্ধ। আলু সেদ্ধ করে তারপর আমি এটাকে চটকে নিয়েছি, চাইলে গ্রেটও করে নেওয়া যাবে। এবার একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব আর 1 মিনিটের মতো নেড়ে নিব। আলুর পরিমাণ আপনি চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন বা না দিলেও চলবে। সব শেষে আমি এর মধ্যে একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, তারপর একসঙ্গে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। আপনারা যদি চান তাহলে কিন্তু এর মধ্যে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন, যেমন বাঁধাকপি, গাজর বা আপনার পছন্দ মতো অন্য যে কোনো সবজি। আমাদের পুরটা রেডি হয়ে গিয়েছে। এইবার আমি এটাকে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এখন এই পুরটা থেকে আমরা কিছু ছোট ছোট বল তৈরি করব। আপনি যেমন সাইজে করতে চান সেই পরিমাণে অল্প অল্প একটুখানি হাতের মধ্যে নিয়ে এইভাবে মুঠো পাকিয়ে গোল একটা বল তৈরি করে নিন।
এবারে আমরা বাইরের আবরণ অর্থাৎ পাউরুটির আবরণটা রেডি করব। আর এই জন্য আমাদের এরকম স্লাইস পাউরুটি লাগবে। যতগুলো বল ততগুলো পাউরুটি আপনার নিতে হবে। প্রথমে আমরা পাউরুটির চারপাশে যে ব্রাউন অংশটা সেটা কেটে ফেলবো। আর এটা ফেলে দেওয়ার দরকার নেই, আপনারা চাইলে এটা দিয়ে ব্রেড ক্রাম্ব তৈরি করে নিতে পারেন। আর কিভাবে ব্রেড ক্রাম্ব তৈরি করতে হয় তার একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে সেটার লিঙ্ক দেওয়া থাকবে। প্রয়োজন মাফিক পাউরুটি নিয়ে সবগুলো থেকে এইভাবে চারপাশ থেকে ব্রাউন অংশ কেটে বাদ দিতে হবে। একটু লেগে থাকলে এইভাবে টেনে ছিঁড়ে নিতে পারেন। এবারে অন্য একটা বাটিতে আমি 1 কাপ মতো দুধ নিয়ে নিচ্ছি। আপনি চাইলে এখানে পানিও ব্যবহার করতে পারেন। দুধ পানি যেটাই নেন না কেন তাতে অবশ্যই কিছুটা লবণ মিশিয়ে নেবেন। তারপরে একসঙ্গে এভাবে ভালো করে মিলিয়ে নিতে হবে। এখন এই দুধের মধ্যে আমি সেই একটা একটা করে কেটে নেওয়া পাউরুটির পিস নিব আর চুবিয়ে নিব। যখন পাউরুটিটা ভিজে যাবে তখন 2 হাত দিয়ে এইভাবে চেপে যতখানি এর মধ্যে এক্সট্রা দুধ থাকবে সবটুকুন বের করে দিতে হবে। দেখুন এরকম শুকনা শুকনা করে ফেলতে হবে, বেশি পানি থাকলে ভাজার সময় কিন্তু এটা ছিটবে। এখন এর মধ্যে সেই আগে থেকে তৈরি করে রাখা চিকেনের বলগুলো দিয়ে ভালো করে মুড়ে নিতে হবে। যেহেতু পাউরুটিটা ভেজা থাকবে তাই দেখবেন খুব সহজেই আপনি শেপ দিতে পারছেন। আর শুধু বলের শেপ কেন, আপনি চাইলে লম্বা করেও কিন্তু করতে পারবেন। হাতের মধ্যে এভাবে ঘুরিয়ে ছোট ছোট লাড্ডুর মতো পাকিয়ে নিতে হবে। আর আপনি চাইলে সরাসরি এভাবেও কিন্তু ভাজতে পারেন। আমি আপনাদের দেখানোর জন্য সরাসরি একদম এভাবেই দুটো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর তেলটাকে মিডিয়াম আঁচে রাখতে হবে। অথবা আপনি যদি চান আরও বেশি টেস্টি করতে সেক্ষেত্রে ফ্যাটানো ডিমের মধ্যে এইভাবে একটু গড়িয়ে নিতে পারেন। ডিমের মধ্যে আমি একটু লবণ আর গোলমরিচ দিয়েছি, চাইলে একটু চিনিও দেওয়া যাবে। তারপর একইভাবে ওইগুলোর মতোই মাঝারি আঁচে গরম তেলে ভেজে নিতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে এই বলগুলো তেলের উপরে ভেসে উঠছে। আর আস্তে আস্তে সময় নিয়ে মিডিয়াম আঁচে ভাজবেন, তাহলে বাইরের আবরণটা ক্রিস্পি হবে। না হলে দেখবেন যদি আপনি বেশি আঁচে ভাজেন তাহলে নামানোর সঙ্গে সঙ্গে এগুলো ডেবে যাবে বা ঠোস খেয়ে যাবে। যখন আপনার পছন্দ মতো সুন্দর কালার হবে তখন এগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। এইভাবে করে সবগুলো ব্রেড বল আমি একে একে ভেজে নিয়েছি। তারপরে একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। আর ভাজার পরে 1 ঘন্টা পর্যন্ত বাইরের আবরণটা একদম ক্রিস্পি থাকবে। পরে আস্তে আস্তে একটু নরম হয়ে যাবে, তবে খেতে সেটা মোটেও খারাপ লাগবে না। ব্যাস তৈরি হয়ে গেল ভীষণ মজার চিকেন ব্রেড বল। আর শুধু চিকেনের পুর কেন, আপনি চাইলে একইভাবে যে কোনো পুর দিয়ে এটা তৈরি করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর দেখতেই পাচ্ছেন ভেতরটা কত মজার, তাই আমি আশা করব রেসিপি দেখার পর আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। আর রেজাল্ট কেমন হলো সেটা জানাতে আমার ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।